অনেক অনেক বছর আগের কথা। এক দেশে ছিল এক রাজা, তার দুই রানী। বড় রানী খুব অহংকারী, কিন্তু ছোট রানী ছিল একদম সাধারণ। ছোট রানীর কোনো সন্তান ছিল না বলে বড় রানী তাকে খুব খোঁটা দিত। ওগো রাজামশাই, আমার সাতটা ছেলে এই রাজপ্রাসাদ আলো করে আছে, আর তোমার ওই ছোট রানীর একটা বিড়াল ছানাও তো কপালে জুটলো না। দিদি, তোমার সাতটা বাচ্চা আছে বলে তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না। আমার ভাগ্যে যা আছে তাই তো হবে, আর মা ষষ্ঠী যদি চায় তাহলে একদিন আমারও কোল আলো হবে। এই কথা বলেই ছোট রানী ওখান থেকে চলে গেলেন। এইভাবেই কিছুদিন কেটে গেল। অবশেষে সেই দিন এল, কিন্তু এ কি, ছোট রানীর যমজ সন্তান হলো একজন ফুটফুটে মানুষ আর অন্যজন একটা ছোট্ট বানর। বড় রানী রাজার কাছে গিয়ে, মহারাজ, সর্বনাশ হয়েছে। ছোট রানী একটা বাদর জন্ম দিয়েছে। রাজ্যে অলক্ষণ আসবে, ওদের এখনই দূর করে দিন। রাজা দীর্ঘশ্বাস ফেলে। নিয়তি যা চায় তাই হোক, ছোট রানীকে তার দুই সন্তান সহ বনে পাঠিয়ে দাও। বড় রানী এই সুযোগে ষড়যন্ত্র করে তাদের বনবাসে পাঠিয়ে দিল। গভীর জঙ্গল। ছোট রানীর ছেলে মানুষটির নাম বুদ্ধু, আর বানরটির নাম ভুতুম। ভুতুম খুব চটপটে আর বুদ্ধিমান। ভাই ভুতুম, মা কতদিন ধরে চোখের জল ফেলছে, আমাদের কিছু একটা করতে হবে। কিপকিপ শব্দ করে। চিন্তা করিস না দাদা, আমি গাছ থেকে ফল আর মধু আনছি, দেখিস একদিন আমরা রাজার ভুল ভেঙে দেব। হঠাৎ চিৎকার শোনা গেল, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। পাশের রাজ্যের রাজকন্যা বনভোজনে এসে এক রাক্ষসের খপ্পরে পড়েছে। বুদ্ধু আর ভুতুম ছুটল তাকে বাঁচাতে। দাদা, ওর প্রাণ ভোমরা ওই কোনায় থাকা খাঁচার পাখির মধ্যে, পাখিটাকে মারো। বুদ্ধু তলোয়ার উঁচিয়ে, এই নে রাক্ষস, তোর পাপের শাস্তি। সূত্রধর বুদ্ধু পাখিটিকে মেরে ফেলল, আর সাথে সাথে রাক্ষসটা বিশাল শব্দ করে মাটিতে লুটিয়ে পড়ল। রাজকন্যা মুক্তি পেল। রাজা ও বড় রানী অবাক হয়ে দেখছেন বুদ্ধু আর ভুতুম রাজকন্যাকে নিয়ে ঘোড়ায় চড়ে প্রাসাদে ফিরছে। রাজকন্যা, মহারাজ, এই দুই বীর আমাকে রাক্ষসের হাত থেকে বাঁচিয়েছে, এরা আপনারই সন্তান। রাজা আবেগপ্রবণ হয়ে, ছোট রানী, আমায় ক্ষমা করো, আমি বড় রানীর কথায় ভুল বুঝেছিলাম। ভুতুম হঠাৎ জাদুমন্ত্রে ভুতুম একটি সুন্দর রাজপুত্রে পরিণত হল। বাবা, আমি আসলে অভিশপ্ত ছিলাম, আজ বীরত্বের কাজ করে আমি মানুষ হয়ে গেছি। বড় রানী নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হল। রাজা ছোট রানী ও দুই রাজপুত্রকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন।